বহুকাল আগের কথা। দূর করিম এক জঙ্গলে অনেক পাখি একসঙ্গে বসবাস করত এবং সকাল হতেই সকলে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ত। সেই একই জঙ্গলে এক টুনি পাখি তার ছেলে রাজুকে নিয়ে বসবাস করত। রাজু একটু জেদি প্রকৃতির ছেলে ছিল। সে কোনো খাবারই মনের আনন্দে খেত না, বিভিন্ন খাবারের জন্য তার মাকে বিরক্ত করত। মা মা, আমি আর এই শুকনো খাবার আজ খাবো না। আজ তুমি আমাকে মিষ্টি ফল এনে দেবে, যেখান থেকেই হোক। আমি মিষ্টি ফল ছাড়া আজ খাবো না। টুনটুনি নিজের বান্ধবী তোতাকে নিয়ে চলল মিষ্টি ফলের সন্ধানে। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, কিন্তু তারা মিষ্টি ফলের কোনো সন্ধানই পেল না। তখন তোতা টুনটুনিকে বলল, শোনো টুনটুনি ভাই, এই শুকনো আবহাওয়ায় তুমি মিষ্টি ফলের সন্ধান পাবে না। মিষ্টি ফলের একটা সময় থাকে, সেই সময় মিষ্টি ফল পাওয়া যায়। এদিকে দেখো, সন্ধ্যা নেমে আসছে, এরপরে আমরা ঠিকমতো বাসায় পৌঁছাতে পারবো না। তখন টুনটুনি বলল, আমার ছেলেটা কিছুতেই শুকনো খাবার খাবে না, ও জেদ করেছে মিষ্টি ফলই খাবে। টুনটুনির এ কথা শুনে তোতা বলল, তোমার ওকে বোঝাতে হবে, সকল মৌসুমে সব খাবার পাওয়া যায় না, যখন যেটা সময় তখনই সেটা পাওয়া যায়। দেখো সন্ধ্যা নেমে আসছে, এরপরে দেরি করলে আমরা আর ঠিক মতো বাসায় ফিরতে পারবো না। সময় নষ্ট না করে চলো আমরা ফিরে যাই। টুনটুনি ফিরে এসে রাজুকে বলল, বাবা রাজু, আজ অনেক খোঁজার পরেও আমি মিষ্টি ফলের সন্ধান পেলাম না। আজ এই শুকনো দানা খেয়ে নাও, অন্যদিন তোমাকে মিষ্টি ফল এনে খাওয়াবো, কেমন? না মা, কিছুতেই আজ আমি শুকনো দানা খাবো না, আমি মিষ্টি ফলই আমার চাই। এই বলে রাজু জোরে কাঁদতে আরম্ভ করলো। রাজু কাঁদতে কাঁদতে না খেয়েই ঘুমিয়ে পড়ল। রাজুর এই ব্যবহারে টুনটুনিও কাঁদতে আরম্ভ করলো মনের কষ্টে। পরের দিন টুনটুনি জঙ্গলের এক বুড়ো তোতার কাছে গেল। টুনটুনির সব কথা শুনে তোতা তাকে একটা উপায় বলে দিল। তুমি রাজুকে অত আগলে আগলে না রেখে ওকে বাস্তব জীবনের সঙ্গে পরিচয় করাও একবার। বুড়ো তোতার কথা মতো টুনটুনি রাজুকে বলল, বাবা রাজু, আমার শরীরটা আজ একদম ভালো নেই, আমি আজ ঘর থেকে বেরোতে পারবো না। তুমি খাবারের সন্ধানে বাইরে যাও, নিজের জন্য এবং আমার জন্য কিছু খাবার নিয়ে এসো। কিন্তু মা, আমি তো জঙ্গলের কিছুই চিনি না, কোথায় খাবার পাওয়া যায় আমি কি করে জানবো? বাবা তুমি বাইরে বেরিয়ে দেখো, তুমি কবুতর কাকা আর তোতা মাসির সঙ্গে দেখা হবে। ওরা যেখানে যেখানে খাবার খুঁজতে যাবে, ওদের সঙ্গে তুমিও যাবে। কবুতর খাবারের সন্ধানে বেরিয়েই যাচ্ছিল, এমন সময় রাজু এসে বলল, কবুতর কাকা, আমার মায়ের আজ খুব শরীর খারাপ, মা আজ খাবারের সন্ধানে বেরোতে পারবে না, তাই মা বলল তোমার সঙ্গে গিয়ে খাবার সংগ্রহ করে আনতে। কিন্তু বাবা রাজু, আমরা তো খাবার সংগ্রহ করার জন্য অনেক দূরে যাই, তুমি কি অত উঠতে পারবে? হ্যাঁ কাকা, নিশ্চয়ই আমি উঠতে পারবো, আমাকে তোমাদের সাথে নিয়ে চলো। তখন রাজু কবুতর আর তোতার সঙ্গে মিলে বেরোলো খাবারের সন্ধানে। এক জায়গায় কিছু খাবার রাখা দেখে রাজু উপর থেকে নেমে এলো খাবারের সন্ধানে। এই সব কিছু তার কাছে একদম নতুন ছিল। রাজুকে খাবারের দিকে এগিয়ে যেতে দেখে কবুতর বাধা দিয়ে বলল, রাজু, ওখানে খাবার আনতে যেও না, ওখানে কোনো শিকারী ফাঁদ পেতেছে, যদি তুমি ওখানে যাও তুমি আটকা পড়বে। এ কথা শুনে রাজু আর এগিয়ে গেল না। তারপর উড়তে উড়তে তারা তিনজনে গিয়ে একটা ক্ষেতের সামনে পৌঁছলো। বাহ, এখানে কত শুকনো খাবারের দানা! কিন্তু সাবধান, ওই যে দূরের থেকে কৃষক ছুটে আসছে। হুস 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 হুস। আরে বাপরে, পালা পালা, এখান থেকে পালা, আরে বাপরে পালা। উড়তে উড়তে তিনজনে মিলে চলল জঙ্গলের দিকে। হঠাৎ কবুতর বলে উঠল, ওই দেখো, দূরে ডালে একটা চিল বসে আছে। তোমরা কেউ উড়ে আর আগের দিকে যেও না, উল্টো পিছর দিকে উড়ে যাও। ও আমাদেরকে ধরতে পারলে মেরে খেয়ে ফেলবে। এই করতে করতে দিনটা প্রায় শেষ হয়ে গেল, সূর্য প্রায় অস্ত যায়।
একটা ক্ষেত থেকে কিছু দানা সংগ্রহ করে যে যার মতো নিজের বাড়ি ফিরল। রাজু ফিরে এসে তার মাকে বলল, মা, অনেক কষ্টেই দুটো শুকনো দানা জোগাড় করতে পারলাম, একটা তোমার জন্য, একটা আমার জন্য। কিন্তু রাজু বাবা, তুমি তো মিষ্টি ফলের সন্ধানে বেরিয়েছিলে, তুমি শুকনো দানা নিয়ে কিভাবে ফিরে এলে? মা, আমি আজ ভালোভাবেই বুঝতে পারছি এই শুকনো দানা জোগাড় করতে কত সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু মা, আজ এই শুকনো দানা আমার মিষ্টি ফলের থেকেও বেশি মিষ্টি বলে মনে হচ্ছে। তার কারণ রাজু বাবা, এই শুকনো দানাটা তুমি নিজের মেহনতের দ্বারা জোগাড় করেছো, তাই তোমার এটা এত মিষ্টি বলে মনে হচ্ছে। কথায় আছে, মেহনতের ফল খুব মিষ্টি হয়।